চলো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমি বাড়িতে কিভাবে প্রন ফ্রাইড রাইস বানিয়ে থাকি। আই হোপ ইউ গাইস উইল লাইক ইট। প্রথমেই রাইসকে ভিজিয়ে রেখে দিলাম 30 মিনিটের জন্য এবং তার সাথে কাজু কিশমিশগুলোকেও। এখানে আমি কিছু বড় সাইজের চিংড়ি মাছের ব্যবহার করেছি। মাছগুলোকে পরিষ্কার করে লবণ ও রসুন কুচানো দিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আমি নিজের পছন্দ মতন কিছু ভেজিটেবলস অ্যাড করেছি। এরপর হাঁড়িতে জল দিয়ে জলটি ফুটে এলেই ভিজিয়ে রাখা রাইস, লবণ ও ভিনিগার দিয়ে দিলাম। আর এইদিকে কড়াইয়ে সরিষার তেলে মাছগুলোকে একটু স্মোকি করে ভেজে আগে থেকে কেটে রাখা সবজিগুলোকে ঘি ও লবণ দিয়ে ভালো করে ঢেকে ভেজে নিতে হবে। ওইদিকে রাইসটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন আমি উপর থেকে ঘি, গোটা গরম মশলা, ভেজে রাখা সবজি, চিংড়ি মাছ, কাজু, কিশমিশ, চিনি, দুধ ও গোলাপ জল অ্যাড করেই একসাথে মিশিয়ে নিলেই তৈরি আজকের প্রন ফ্রাইড রাইস। আবার নিয়ে আসবো আপনাদের জন্য অন্য কিছু রেসিপি। বাই বাই।